আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল কুকিং টিউব বাই বৃষ্টি। আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পটেটো রোল সমোসা। আর এই পটেটো রোল সমোসাটি অনেকটাই টেস্টি এবং ইয়ামি হয়ে থাকে। বিকেলে নাস্তায় এই পটেটো রোল সমোসা বেশ জমে যায়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দেবেন আর নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। তারপরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এরপরে সকল শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নেব একসাথে। তো আমার সকল শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি সকল শুকনো উপকরণ ভিতরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরা। এখানে কালো জিরাটা দিয়ে তারপরে আমি সব কিছু আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো আমার সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে পানি। আমি এখানে অল্প অল্প করে পানিটা দিয়ে তারপরে একটি সফট একটি ডো তৈরি করে নেব। তো আমি এখানে সফট একটি ডো তৈরি করে নেওয়া শেষ। এখন আমি হাতে একটু সামান্য তেল নিয়ে তারপরে আমি সকল সাইডগুলোতে আমি এটা উপর দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। তো উপর দিয়ে দিয়ে নেওয়া আমার শেষ। এখন আমি এটাকে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। এখানে আমি দুটো আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে একটি গ্রেটার দিয়ে এই যে গ্রেটারের বড় সাইডটি দিয়ে তারপর আমি সব আলুগুলো একটু গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাতেও এটা মিশিয়ে নিতে পারেন আলুটা। তারপরে আমার সবগুলো আলু গ্রেট করে নেওয়া শেষ। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি। তারপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি হাফ টিস্পুন চিলি ফ্লেক্স রেডটা। তারপরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি রসুন কুচি হাফ টিস্পুন, আদা কুচি হাফ টিস্পুন। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। এরপরে আমি এর ভিতরে দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন সয়া সস। এরপরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে কর্নফ্লাওয়ারটা দিয়ে তারপরে আমি সব কিছু একটু একসাথে মিশিয়ে নেব সকল উপকরণগুলো। তো আমার সকল উপকরণগুলো একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আলুর ব্যাটারটা থেকে আমি একটু আলুর ব্যাটার নিয়ে তারপরে আমি একটি রোলের মতো করে লম্বাটে করে একটি রোল তৈরি করে নেব। তো দেখুন আমি কিভাবে এটা তৈরি করে নিয়েছি। আমার একটি রোল তৈরি করে নেওয়া শেষ। এখন আমি একইভাবে সবগুলো রোল তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো রোল তৈরি করে নেওয়া শেষ। এখন আমি ময়দার যে ডোটা তৈরি করে রেখেছি সেটা আমি আবারও একটু ভালোভাবে মথে নেব। তো আমার একটি পরিষ্কার জায়গায় রেখে তারপরে আমি এটাকে ভালোভাবে একটু মথে নিচ্ছি। তারপরে লম্বাটে একটি রোলের মতো করে নিচ্ছি। এরপরে একটি চাকু দিয়ে আমি 2 ভাগ করে এটাকে কেটে নেব। তো একটি ভাগ একটি সাইডে রেখে তারপরে অপর ভাগটি দিয়ে আমি একটি রুটির মতো করে বেলে নেব। একটু উপর দিয়ে ময়দা ছিটিয়ে দিয়ে একটি বেলুনের সাহায্যে আমি একটি রুটি বেলে নিচ্ছি। রুটিটা একেবারে মোটা হবে না বা কোনো পরোটার মতো যেভাবে একটা পাতলাও না মোটাও না এরকম হবে না। যতটা সম্ভব এটাকে পাতলা করে বেলে নিতে হবে। আমার বেলে নেওয়া শেষ। এখন আমি সাইডের যে অসমান অংশগুলো আছে সেগুলো একটি চাকু দিয়ে আমি কেটে সমান করে নিচ্ছি। আমি 2 সাইড থেকে এটাকে কেটে নিচ্ছি। তো আমার এটাকে কেটে নেওয়া শেষ। এখন আমি যে আলুর রোল তৈরি করে রেখেছি সেখান থেকে একটি রোল এনে তারপরে সেই অনুসারে মেপে তারপরে আমি রুটিটার লম্বাটে করে কেটে নেব। তো একইভাবে আমি পুরোটা রুটি কেটে নেব একই মাপে। তো আমার কেটে নেওয়া শেষ। এরপরে একটি সাইডে আমি রোলটা রেখে তারপরে আমি রুটিটা দিয়ে এটাকে ভালোভাবে মুড়িয়ে নেব। রোলের মতো করে পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে মুড়িয়ে নিতে হবে। বেশি চাপ দিয়ে এটাকে মুড়িয়ে নেওয়া যাবে না। তো হালকা হাতে এটাকে ঘুরিয়ে তারপরে রোলের আকার করে নিয়েছি। তো আমার করে নেওয়া শেষ। এখন যে এই অংশটুকু এটাকে হালকা একটু চেপে দিলেই হবে এবং হাতের ভিতরে এভাবে একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। তো আমার একটি রোল তৈরি করে নেওয়া শেষ। এভাবে করে আমি সবগুলো রোল তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো রোল তৈরি করে নেওয়া শেষ। চুলায় একটি ফ্রাই প্যানে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তারপরে তেলটা যখন একটু গরম হয়ে আসবে এক একটি করে রোলগুলো আমি এর ভিতরে দিয়ে দেব। তো আমার সবগুলো রোল দিয়ে নেওয়া শেষ। এখন আমি অপেক্ষা করব একটি সাইড লাল হয়ে আসা পর্যন্ত। তারপরে আমি একটি কাঁটা চামচ দিয়ে
সবগুলো রোল একটু উল্টে দিচ্ছি। তো একইভাবে আমি উল্টে পাল্টে এটাকে ভালোভাবে নিজের মনের মতো একটি কালার করে ভেজে নিচ্ছি। তো আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে রোলগুলো তুলে ভালোভাবে তেল ঝরিয়ে আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। আমার পরিবেশন করে নেওয়া শেষ। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং অনেকটাই ক্রিস্পি হয়েছে এই পটেটো রোল সমোসা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।